হেসকি একটি অতি স্বাভাবিক প্রক্রিয়া আমাদের দেহের, এটা নিয়ে খুব একটা দুশ্চিন্তা করার কিছু নেই। কিন্তু যদি দীর্ঘ সময় ধরে এই হেসকি হইতে থাকে, যদি এই স্বাভাবিকভাবেই হেসকিটি না চলে যায়, তখন আপনি আর কালক্ষেপণ না করে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যান, একজন চিকিৎসকের পরামর্শ নিন। দেখুন চিকিৎসক কি বলে। চিকিৎসক আপনাকে দেখলে বুঝতে পারবে সামনাসামনি যে আপনার হেসকিটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক, সাথে কি অন্য কোনো ইন্টারনাল ফ্যাক্টর রিলেটেড আছে, নাকি স্বাভাবিকভাবে যেভাবে আমাদের হেসকি হয় সেভাবে হচ্ছে। যদি ইন্টারনাল ফ্যাক্টর রিলেটেড থাকে তাহলে আপনাকে সে ট্রিটমেন্ট দিবে। যদি ইন্টারনাল ফ্যাক্টর রিলেটেড না থাকে দেহের, তাহলে সে আপনাকে ছেড়ে দিবে, সে আপনাকে বলবে আপনি আরও কিছুক্ষণ অপেক্ষা করেন। এই ক্ষেত্রে দেখা যায় কি সাধারণত চিকিৎসকরা বেক্লোফেন বা বেক্লোফেনও যদি কাজ না হয় তারা ক্লোরোপ্রোমাজিন দিয়ে তারা ট্রিটমেন্ট শুরু করে। এগুলো মাসল রিল্যাক্সেশন, আপনার মাসলসটাকে রিল্যাক্স করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমার চ্যানেলে ভিজিট করুন আর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।